সো হ্যালো গাইস, कैसे हो गाइस? আমরা চলে এসেছি আবার জেব্রনিক্সের জুইক বার 2 নিয়ে। তো গাইস, এইটার আজকে আনবক্সিং ভিডিও হবে, প্লাস সাউন্ড টেস্টও করে দেখাতে হবে। কী আছে দেখতেই পাচ্ছ তোমরা সবাই, দেখে নাও কী আছে কভারের সাহায্যে। চল প্যাকটা খোল। চলো গাইস, আমাদের এবার জেব্রনিক্সের সাউন্ড মিউজিক বার বেরোচ্ছে। খুবই আস্তে আস্তে বেরোবে, কেননা এটা অফারে কেনা হয়েছিল 999 টাকা দাম, ফ্লিপকার্টে ছিল ভাই। তোমরাও অফার এলে কেনো, আর রেটিং দিয়ে যাবে অবশ্যই গাইজ। जो উপরটা মেটাল বডি, মেটাল গ্লাস ফিনিশ মেটাল বডি, সাইডে সুইচ আছে, ভলিউম প্লাস মাইনাস, পাওয়ার অন অফ, এদিকে মাইক্রো ইউএসবি আছে, টাইপ সি চার্জার। গাইজ, এটা আমাদের চালু হলো বারটা, তোমরা দেখতেই পেলে। আবার অফ করে দিচ্ছি এখন। বন্ধুরা, এবার হবে সাউন্ড টেস্ট, ঠিক আছে? সবাই গানে যে যার হেডফোন লাগিয়ে নাও, সাউন্ড শুনে তারপর আমাদেরকে জানাবে কিন্তু অবশ্যই। বারটা প্রথমে অন করা হচ্ছে, এবার কানেক্ট করা হবে। এনসিএসের কটা গান বাজবে দুমদাম করে। হেডফোন ছাড়া আপনারা কিন্তু ভালো রেটিং দিতে পারবেন না, অবশ্যই হেডফোন লাগিয়ে নিন কানে, তবে বুঝতে পারবেন। ঠিক আছে, আপনারা এনজয় করুন, গান শুনুন।
empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. From London to Taiwan, I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. We are heroes tonight. তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, যেটায় আনবক্সিং হবে সোরো সাউন্ড প্রিমিয়াম সাউন্ড বার। দেখতেই পাচ্ছ লেখা আছে, ডলবি আছে, সব কিছু আছে এতে সাপোর্টেড, কিন্তু একটু ছোট। আমাদের সাউন্ড চেক করেও দেখাবো। ভাই খুলছে বক্সটা, আস্তে আস্তে খোল যেন পড়ে না যায়। তোমরা কিন্তু প্রথম থেকে একদম লাস্ট অবধি ভিডিওটা দেখার চেষ্টা করবে গাইস। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখার চেষ্টা করবে অবশ্যই। আস্তে আস্তে খুলবি, সাবধানে। ওই ফ্লিপকার্টের বক্সটা নিয়ে আয়, ওর উপর রাখ। দেখতেই পাচ্ছ সাইজ ব্রো। ভলিউমের সুইচটা দেখা, চিপ, মাইক্রো ইউএসবি সব কিছু ইউজ করা যাবে। প্লাস মাইনাস ভলিউমের, কল ব্লক করা যাবে। আর মুভি মোড আছে, মিউজিক মোড আছে। এম মানে সুইচটা, ওইটা অন হলো, সুইচ দেওয়া আছে এখন, স্লাইডিং সুইচ আছে। আর চার্জার পয়েন্ট হচ্ছে মাইক্রো ইউএসবি। এইবার তোমাদের কাছে মিউজিক চাইলে আমরা চেক করব, সাউন্ড ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা সবাই। তো ভিডিওটা পুরো একদম শেষ অবধি দেখবে, ঠিক আছে? কেমন লাগলো রেটিং ফেটিং দিতে ভুলবে না, অবশ্যই দেবে। थे बदनामी हाई रेट मिलूगी, नित कंट्रोवर्सी के रेट मिलूगी, धर्मा दे नाम ते डिबेट मिलूगी, सच I'm a bad boy, ओही देश रूल है ते ओही सेम रूल है, ओही गंगा को था खा बब के गण भूत भयंकर भूतलनाथ यदंकर तेन ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করে দিয়ে যাবেন।